নমস্কার বন্ধুরা, আমি কৌশিক ভাগ্য জগৎ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কোনো ব্যক্তিকে জানতে এবং বুঝতে তার সাথে কয়েকবার দেখা করতে হয় আমাদের, এটাই জানার জন্য যে সেই ব্যক্তিটি আমাদের জন্য ভালো না খারাপ। যদি সেই জিনিসটাই আমরা তার সাথে না দেখা করি, না ওঠা বসা করি, সহজেই জেনে নিই, তবে সেটা ভালো নয় কি? এটা যদিও আশ্চর্য, কিন্তু এটাই সত্যি। জ্যোতিষশাস্ত্র এমনই একটা শাস্ত্র যে এতে বিধান আছে। কোনো ব্যক্তির যদি আমরা রাশি জানি, তাহলে আমরা অনেকটা তার বিষয়ে জানতে পারি। এর থেকে অনেকটা জানতে পারি যে সেই ব্যক্তিটির ব্যক্তিত্ব কেমন হবে, কিংবা সে আমাদের জন্য কেমন হবে। এই বিষয়গুলি আমরা আগে থেকে জেনে নিতে পারি, তার সাথে না দেখা করেও। আর আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে চর্চা করব। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো আমি আপনাদের আবারও বলছি, ভাগ্যজগৎ চ্যানেলটিকে আপনারা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও পাশে দেওয়া বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন। এতে আপনাদের নতুন ভিডিওর ইনফরমেশন পেতে সহজ হবে। এবং যদি ভিডিওটি আপনার পছন্দ হয়, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। চলে আসি মূল আলোচনায়। আপনার রাশি যদি মেষ রাশি হয়, তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্যই। কারণ এই ভিডিওটাতে আমরা মেষ রাশির ব্যক্তিত্ব ও স্বভাব নিয়ে আলোচনা করব, এবং মেষ রাশির জাতকদের ওপর কোন গ্রহের প্রভাব হয় সেটাও আলোচনা করব আজকে। মেষ রাশির স্বামী হচ্ছে মঙ্গল গ্রহ, এবং মেষ রাশির জাতকদের তত্ত্ব হলো অগ্নিতত্ত্ব। অগ্নিতত্ত্ব হওয়ার জন্য এদের মধ্যে এনার্জি খুব বেশি থাকে। কোনো কাজ করার জন্য এদের মধ্যে উৎসাহ খুব বেশি থাকে, এবং সেই কাজটা এরা খুব তাড়াতাড়ি করে নিতে পারে। এছাড়াও এরা খুব সাহসী ও নির্ভীক হয়। মেষরাশির যে জাতকরা হয়, তারা কাজটা আরম্ভ তো খুবই তাড়াতাড়ি করে ফেলে, কিন্তু সেই কাজটা যদি একটু দেরি হয় বা একটু সময় লাগে, তাহলে সেই ইন্টারেস্টটা ধীরে ধীরে কমতে থাকে কাজের মধ্যে, এবং একভাবে কাজটাকে করতে থাকা তাদের একটু মুশকিল মনে হয়। তাছাড়াও মেষ রাশির জাতকরা খুব বেশি অভিমানী হয়, এবং পরিশ্রম করার ক্ষমতা এদের মধ্যে ভালো থাকে। এদের রাগ খুব শিগগির এসে যায়, এবং তারপর সেটা চট করে চলেও যায়। অর্থাৎ তাদের রাগ খুব বেশিক্ষণ থাকে না। এটা মেষ রাশির জাতকদের একটা স্বভাব। মেষ রাশির চিহ্ন হচ্ছে একটি ভেড়া। এরা নিজের মতো করে চলতে ভালোবাসে। অর্থাৎ এরা যদি একবার কোনো কিছু করবে বলে মনস্থ করে, তবে এরা সেটা করার পুরো চেষ্টা করে। তবে সেই কাজটা করতে যদি অনেক সময় লাগে, তবে তারা ধীরে ধীরে ধৈর্য হারিয়ে ফেলে। যদি একটু ধৈর্যটা থাকতো, তবে মেষ রাশির জাতকরা সব কাজ খুব ভালোভাবে করতে পারত। বন্ধু বান্ধবদের কাছে বা কাজের জায়গায় এরা খুব জনপ্রিয় হয়ে ওঠে, কারণ এদের লিডারশিপ ক্ষমতা ও নির্ভীকতা এবং তাদের সরলতার জন্য। কিন্তু এদের রাগ প্রচণ্ড, সেই কারণে লোকেদের সাথে এদের বন্ধুত্ব বেশি দিন স্থায়ী হয় না। মেষ রাশির জাতকরা শক্তিশালী ও উৎসাহী হওয়া সত্ত্বেও জীবনে অনেক মুশকিলের মুখোমুখি হতে হয় এদের। এই জন্য এদের মধ্যে একটু সহনশীল হওয়ার প্রয়োজন। এরা বেশ আত্মকেন্দ্রিক হয় বা বেশিরভাগ নিজের বিষয় ভাবে, কিন্তু এটাও সত্যি, যখন আপনার দরকার হয় তখন এরা খুবই উদারতার পরিচয় দিতে পারে, এবং তাদের সর্বক্ষমতা নিয়ে আপনাকে সাহায্য করবে। এরা যখন সমস্যায় পড়ে, তখন এরা চায় যে আশেপাশের লোকেরা তার উপর সহানুভূতি রাখুক। কিন্তু শুধু সহানুভূতি রাখবেন, যদি এদের মনে হয় আপনি এদের ওপর দয়া করছেন, এটা কিন্তু এদের খুব একটা ভালো লাগে না। এদের মনে হয় এটা খুব অপমানজনক। মেষ রাশির জাতকদের জন্য খেলাধুলা কিংবা ডিফেন্স সার্ভিস, এই দুটো ফিল্ড খুবই ভালো, কারণ এদের মধ্যে লড়াইয়ের ক্ষমতা খুব বেশি থাকে। তাই যদি এরা খেলাধুলোর ফিল্ডে যায়, তবে এরা খুব নাম করবে, এবং ডিফেন্সের ফিল্ডে গেলেও এরা নিজের দেশের সেবা খুব ভালো করে করবেন। মেষ রাশির জাতকদের যে গুণ আছে তাদের ব্যক্তিত্বের ভেতর,
এগুলি কোনো ব্যক্তিকে শুরুতে বেশ আকর্ষিত করে, কিন্তু পরে ধৈর্য হারিয়ে ফেলার যে দোষ এদের মধ্যে দেখা যায়, তাতে বন্ধুবান্ধবদের সঙ্গে অনেক সময় এদের সম্বন্ধ ভেঙেও যেতে পারে। এই জন্য এদের যে বন্ধুরা রয়েছে বা নিজের যে পার্টনার আছে তাদের সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য এদের একটু ধৈর্যের প্রয়োজন। মেষ রাশির ব্যক্তিরা যদি মঙ্গলবার হনুমানজির পূজা করেন বা হনুমান চল্লিশা পাঠ করেন, তবে এনারা জীবনে অনেক শুভ ফল পাবেন। এছাড়াও মঙ্গলের মন্ত্র ওম হুম শ্রীং মঙ্গলায় নমঃ। আবারও বলছি মন্ত্রটি, ওম হুম শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে পারলেও উপকার পাবেন মেষ রাশির ব্যক্তিরা। বন্ধুরা, এতক্ষণ মেষ রাশি নিয়ে যে আলোচনা করলাম, এগুলি মেষ রাশির সাধারণ গুণ। এবারে যদি ব্যক্তিগত কুণ্ডলিতে অন্য কোনো গ্রহের কোনো প্রভাব দেখা যায়, তবে সেক্ষেত্রে এই সকল গুণের কিছু ব্যতিক্রম দেখা যেতে পারে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করে অবশ্যই জানান, কিন্তু দয়া করে কোনো পার্সোনাল প্রশ্ন করবেন না। এমন প্রশ্ন করুন যেটা সকলের কাজে লাগবে। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের এই প্রশ্নগুলি নিয়ে ভিডিও বানাতে। বন্ধুরা, আজকে তবে এই পর্যন্তই রইল। নমস্কার।